আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটি রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমেই আমরা জানি যে এই রেমেডিটির নাম কি এবং তার বিস্তারিত তথ্যগুলো। তো রেমেডিটির নাম আমি আপনাদের লিখে দেখাচ্ছি। রেমেডিটির নাম হচ্ছে ইউফারবিয়া, ঠিক আছে? EUPHOR ফারবিয়া ল্যাথিরিস উচ্চারণটা বাংলায় লিখি ইউফারবিয়া ইউফারবিয়া ল্যাথিরিস বাংলা এবং ইংলিশ নামটা লিখে দিলাম। নামটা একটু বড়, তো বড় হলেও এই রেমেডিটির ভীষণ কার্যকারিতা আছে, কয়েকটি জটিল রোগ সারে। তো প্রথমেই এই ঔষধটা জানার দরকার যে ঔষধটা কি গাছ থেকে না কি থেকে তৈরি হয়। তো প্রথমে আমরা জানি এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছে দুধের মতো সাদা এক প্রকার আঠা নিঃসৃত হয়। ওই যে আমাদের এই যে আকন্দ গাছ আছে না, আপনারা আকন্দ গাছ চেনেন কিনা? ওই আকন্দ গাছের পাতা বা কাণ্ড যদি আপনি ছিঁড়ে ফেলেন তাহলে দুধের মতো সাদা এক প্রকার আঠা নিঃসৃত হয়। ঠিক তদ্রূপই এই গাছের পাতা বা কাণ্ড যদি ছিঁড়ে ফেলা হয় তাহলে দুধের মতো সাদা এক প্রকার আঠা নিঃসৃত হয়। তো এই আঠা যদি আমাদের শরীরে কোথাও লাগে তাহলে সেখানে কিন্তু তীব্র চুলকানি শুরু হবে, এমনকি সেখানে কিন্তু গ্যাংগ্রিনও সৃষ্টি হতে পারে। তো এই গাছের পাতা থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ এই ইউফারবিয়া ল্যাথিরিসের মাদার টিংচার প্রস্তুত হয়। যৌন রোগ, অনিদ্রা, বিষাক্ত চর্মরোগ, পাকস্থলীর রোগ, হার্টের রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে এই ঔষধটি কিন্তু সুফলের সাথে ব্যবহৃত হয়। এবার এই মেডিসিনটিতে টোটালি যে প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি সেই লক্ষণগুলো আমরা জেনে নিই তাহলে কিন্তু রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ডাক পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের ইউফারবিয়া ল্যাথিরিসের 11টি প্রধানতম লক্ষণ রয়েছে। যদি আমরা এই 11টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শুনি এবং বুঝি তাহলে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে এই 11টি প্রধানতম লক্ষণ শুনুন, তাহলে আপনাদের খুব উপকারে আসবে। তো আমি প্রথমে আসি নাম্বার 1-এ আসি। নাম্বার 1-এ রয়েছে মন। আমাদের এই ইউফারবিয়া ল্যাথিরিসের রোগীদের মানসিক অবস্থায় থাকে, মানসিক বিভ্রান্তি থাকে, তারপরে তন্দ্রাচ্ছন্ন ভাব থাকে। তো এদের মানসিক বিভ্রান্তির মধ্যে থাকে, তন্দ্রাচ্ছন্ন ভাব থাকে। এবার নাম্বার 2-তে আসি নিদ্রা বা ঘুম। অনিদ্রা, অস্থিরতার জন্য অনিদ্রা। এই ইউফোরবিয়া ল্যাথিরিসের রুগীরা কিন্তু ভীষণ অস্থির, সে অস্থিরতার জন্য অনিদ্রা হয় এবং এরা যদি ঘুমায় তাহলে কিন্তু বিভ্রান্তিকর স্বপ্ন দেখে। এবার নাম্বার 3-তে আসি মুখমণ্ডল। তো এই ইউফোরবিয়া ল্যাথিরিসের মুখমণ্ডলে প্রথমে উদ্ভিদ ওঠে, মানে চর্মরোগের উদ্ভিদ ওঠে এবং এই চর্মরোগের উদ্ভিদগুলো 8 দিনের মধ্যে সর্বশরীরে ছড়িয়ে যায়। এই লক্ষণটা আপনি কিন্তু কখনো অন্য ঔষধে পাবেন না। এবং সেই চর্মরোগ দেখতে কিন্তু চকচক করে, সেখানে জ্বালা হয়, বেদনা থাকে। তো এই রকম লক্ষণগুলো থাকলে সেই জায়গায় কিন্তু আমরা এই ইউফোরবিয়া ল্যাথিরিস কিন্তু ব্যবহার করতে পারি। নাম্বার 4-এ আসি মুখ গহ্বর মানে হচ্ছে মুখের ভিতরটা আর কি। তো আমাদের এই ঔষধটি রোগীদের মুখের মধ্যে জিভে আর কি, জিভে লেপাবৃত থাকে, মুখের মধ্যে পিচ্ছিল একটা ভাব থাকে এবং এই যে এদের শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ হয় এবং শ্বাস প্রশ্বাস ঠান্ডা হয়। তো আমরা একবার চেকিং করে নেব যে মুখ গহ্বরের অবস্থা এরকম আছে কিনা। এবার নাম্বার 5-এ আসি পাকস্থলী। এবার এই পাকস্থলীর ক্ষেত্রে বমি বমি ভাব হয় রুগীদের এবং জলের মতো অনেক বেশি পরিমাণে জলের মতো ওদের বমি হয়, সে বমির সঙ্গে সেলেসা থাকে। আর একটা বিষয় হচ্ছে যে যদি এই ঔষধটা একটু বেশি পরিমাণে সেবন করানো যায় তাহলে রোগীর কিন্তু পাতলা পায়খানা মানে ডায়রিয়া শুরু হয়ে যাবে। এবার নাম্বার 6-এ আসি ফুসফুসে। তো ফুসফুসে রোগের ক্ষেত্রেও আমাদের এই ঔষধটি ব্যবহার করা হয়।
তো সেক্ষেত্রে দেখা যায় যে শ্বাস প্রশ্বাসে রোগীদের কষ্ট হয় এবং বিভিন্ন প্রকার কাশির জন্য এই ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। তো একটা বিশেষ লক্ষণ আছে যেটাকে পিকিউলার লক্ষণ বা পিকিউলার সিমটম বলে, সেটা হচ্ছে যে কাশির পিরিয়ডটা শেষ হওয়ার পরে রোগীর উদরাময় হয় বা বমি হয়। আমি কথাটা কি বলেছি বোঝা গেল? যে কাশি একটা ধমক হলো, মনে করেন 1 মিনিট ধরে কাশি হলো, তো কাশি হওয়ার পরেই হয় উদরাময় মানে পাতলা পায়খানা হবে, না হলে কিন্তু বমি হবে। এই যে লক্ষণ, এই লক্ষণ যেখানে থাকবে সেই কাশিতে একেবারে অব্যর্থ ফল পাওয়া যাবে আমাদের এই ঔষধটিতে। নাম্বার 7-এ আসি হার্ট। হার্ট মানে হৃৎপিণ্ড। এই হার্টের রোগের জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে হার্ট দুর্বল হয় এবং এই পাখির ডানার মতো যে শব্দ, পাখি ওড়ার সময় যে একটা শব্দ হয় না, এই যে পায়রার ডানার যে শব্দ আপনারা শুনেছেন, ওই প্রকার হার্টে এক প্রকার শব্দ হয়। এবং আরেকটা তাজ্জব বিষয় আছে যে রোগীর যদি পালস বিট মাপা যায়, সে পালস বিট পার মিনিটে 120 বার, মানে খুব বেড়ে যায়। তো এরকম শব্দ, এরকম যদি লক্ষণগুলো থাকে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই ঔষধটি ব্যবহার করতে পারি। এবার নাম্বার 8-এ আসি যৌন রোগের ক্ষেত্রে। অন্ডকোষে তীব্র চুলকানি, জলে ধুলে বা স্পর্শ ওই চুলকানি কিন্তু বাড়ে এবং অন্ডকোষে যদি ক্ষতও হয়, গভীর ক্ষত হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যায়। নাম্বার 9-এ রয়েছে উদ্ভিদ। উদ্ভিদ মানে হচ্ছে চর্মরোগ। তো এই ঔষধটি চর্মরোগগুলো প্রথমে কিন্তু মুখে হবে, এটা এই সত্যটা থাকতে হবে, মানে এই লক্ষণটি থাকতে হবে। এবং এই চর্মরোগ থেকে ভুসির মতো যখন আঁচড়ানো হয় বা চুলকানো হয়, তখন ভুসির মতন এক প্রকার পদার্থ নির্গত হয়। এবং এই চর্মরোগ প্রথমে মুখে ওঠে, আমি আগেই বলে গেছি যে মুখে ওঠে 8 দিনের মধ্যে সর্বশরীরে ছড়িয়ে পড়ে, আর এই ভুসির মতো পদার্থ নির্গত হয়। আর যদি ক্ষত হয় এই রোগীদের, তবে সে ক্ষত কিন্তু লাল বর্ণের হবে। এবার নাম্বার 10-এ আসি বৃদ্ধি আর উপশম। তো স্পর্শের ঠান্ডা বাতাসে সমস্ত রোগ ব্যাধি কিন্তু বাড়ে, এই ঔষধের সমস্ত রোগ ব্যাধি বাড়ে। আর বদ্ধ ঘরে কিন্তু সমস্ত রোগ ব্যাধি উপশমিত হয়, মানে আটকানো খোলামেলা ঘরে নয়, আটকানো ঘরে পালসেটেলের বিপরীত লক্ষণে কিন্তু এই সমস্ত রোগ ব্যাধি উপশমিত হয়। এবার নাম্বার 11-এ আসি ঔষধের শক্তি ও ডোজ। 6 আর 30 শক্তি অধিক কার্যকারী। যে সমস্ত ডক্টরগণ এই ঔষধটি ব্যবহার করার পরে উপকৃত হয়েছেন, তারা দেখেছেন যে এই দুটি শক্তি কিন্তু অধিক কাজ করে। এবার এটাকে আপনাকে সূক্ষ্ম মাত্রার ডোজ হিসাবে ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে কিন্তু ওই 2 ফোঁটা 3 ফোঁটা বা 5 ফোঁটা 10 ফোঁটা বোঝানো হয় না, এগুলো একেবারে বেকার কথা। তো সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে স্যার হ্যানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন, এ সম্পর্কে যদি আপনি পুঙ্খানুপুঙ্খানু জানতে চান, মানে সূক্ষ্ম মাত্রার ঔষধ কীভাবে নিজে বানিয়ে নিতে হয়, কোন রোগীর ক্ষেত্রে কীভাবে প্রয়োগ করতে হয়, এই সম্পর্কে জানতে চান, তাহলে এই চ্যানেলে সুন্দর ভিডিও আছে, ভিডিও নাম্বার 18-তে গিয়ে আপনি দেখতে পারেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।